ব্লিচিংটা দাও দি, ব্লিচিংটা দাও। ছাগল ভালো ব্যান করে লো। একটু সারা কেচি দে দাও, কেচি দে, কেচি দে। আরেকটা কাটো, 1000 আর একটা নাও। ঠান্ডা এটা ছোট্ট দিয়ে मोला होता 8 सब लोग भाई ना
তাদের চোখে আর মুখে ভাই রাখতে দুদিন বেতন দৌড়ে বিয়ের কারণে দেয়া যায় না বাংলার কারণে ফেটে গেছে হ্যাঁ লাইট একটা করতে প্লাস্টার তারটা অফ করিস না হুদা ক্যামেরা চাপ দিয়ে দেয় এগুলো ফ্লাশ চাপ দিয়ে দেয় আবার ফ্লাশটা ধরতে দিই পেয়ে দিয়েছ ভাই বুড়ো চিন্তা ভাই নাকা দিলাম বুকটা ফাচ্চা যা ভালো কেন পাস বুঝছি কাটছে রেকর্ডিং করছে কোনো বয়স হলো না ছেড়ে দিছি ফাংশন করছি আবার দাও খুশি
দে আবার লাগবে দিকেও এটা কেমনে খেয়ে দেখবেন না অপর দাঁড়ান না সমস্যা দাঁড়ান এক মিনিট ফ্যান খুলে দেখবেন যদি ঠিক হয় তাহলে আপনার 300 টাকা ঠিক হবে আর যদি না হয় তাহলে আমরা পাইব না সামান্য তো আছে এটা এদিকে কম দেবে বাইরে লাগা হ্যাঁ উল্টো ফ্যান খুলে নাসি করে ওদিকে চাপো ব্যবসাটা হলো ওয়াশিং পাউডার বা ডিটারজেন্ট তৈরি করার ব্যবসা। তো বন্ধুরা ডিটারজেন্ট এমন একটা তো আপনি যদি মাত্র 5,000 টাকা পুঁজি এই ব্যবসাটা করতে চান তবে দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বন্ধুরা আপনি যদি এই ডিটারজেন্ট তৈরি ব্যবসাটা একদম কত দূর আছে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা শিমুল বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। নজল কো